গুড মর্নিং এভরিওয়ান। আমরা আজকে রয়েছি নদিয়া ডিস্ট্রিক্টের পলাশীতে। পলাশী সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই, প্রচুর কিছু আছে পলাশীকে কেন্দ্র করে, ঐতিহাসিক স্থান এবং যেটাকে নিয়ে কি বলবো, ইতিহাস রচিত হয়ে গেছে। পরবর্তী অনেক ভিডিওতে আমি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, এই সমস্ত জায়গাগুলো যেখানে আমরা ঘুরেছি। কিন্তু আপাতত যেটা দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটি করছি সেটি হচ্ছে এই মনোরম সকালের পরিবেশ, সকালের এই মনোরম দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। কুয়াশা ভরা একটি সকাল। এখন বাজে কিন্তু মোটামুটি 6:45। তো এই সময়টাতেও কিন্তু এখনও পর্যন্ত এখানে এতটুকু সূর্যের কোনো আনাগোনা নেই। চারিপাশটা দেখতে পাচ্ছ, কি অদ্ভুত সুন্দর পরিবেশ লাগছে। সমস্তটা কুয়াশাই কুয়াশা। শুধুমাত্র পাখিদেরই কুহু কুজন শোনা যাচ্ছে। আমি জানি না ঠিক শোনা যাচ্ছে কিনা, তোমরা শুনতে পাচ্ছ কিনা। অপূর্ব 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 সুন্দর একটি মনোরম দৃশ্য, এটা তোমাদের সাথে আমি না শেয়ার করে পারলাম না। এই দেখো, দেখতে পাচ্ছ? তো সকলের দিনটি খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এই শুভ কামনা নিয়ে আজকে সকলকে বিদায় জানাই। নমস্কার, টাটা।